বন্ধু, তুমি কি জানো প্রতিদিন শত শত এরোপ্লেন আমেরিকা থেকে ইউরোপে যায়, ইউরোপ থেকে আমেরিকা যায়, আর তারা সবাই যায় আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে। আর এই যে এত উড়োজাহাজগুলো এদিক থেকে ওদিক যায়, তাদের মধ্যে ধাক্কা হয় না কিন্তু। আর এটা তুমি মোটামুটি অস্বীকার করতে পারো না। ছোটবেলায় তোমার মনে প্রশ্ন এসেছিল যে রাস্তায় গাড়ি গাড়ি ধাক্কা হয় কিন্তু এরোপ্লেনে ধাক্কা হয় না কেন? আমি বলছি, যখন দুটো প্লেন যায় তাদের মধ্যে যে ডিস্টেন্সটা, এটা 60 কিলোমিটার থাকে, আর উপর নিচে 30 কিলোমিটার থাকে। এখানে এই ভিডিও ক্লিপটা দেখাচ্ছি, দেখো। এখানে দেখে মনে হচ্ছে কি দুটো এরোপ্লেন যেন পরস্পরের একদম পাশাপাশি এসে গেছে, এক্ষুনি ধাক্কা লেগে যাবে। আর এই ঘটনাটা সাধারণ দেখা যায় ইউএস থেকে ইউরোপের ফ্লাইটগুলোতে। তাদের সবার একটা অদৃশ্য রাস্তা থাকে, তারা সেই রাস্তা ব্যবহার করে। কিন্তু এখন মনে প্রশ্ন আসবে যে আকাশ তো বিশাল ফাঁকা, সেখানে তো মানে কোটি কোটি কিলোমিটার জায়গা, সেই কোটি কোটি কিলোমিটার জায়গা পড়ে থাকতে কেন একটা নির্দিষ্ট রুটে প্লেনগুলো চলাচল করে? সেই সব গল্পগুলোই তো আমি বলতে এসেছি। তাহলে শুনতে থাকো শেষ পর্যন্ত, এবং এই সম্পর্কে সমস্ত ডাউট একদম পুরো ক্লিয়ার করে দেবো। হ্যাঁ বন্ধু, এই যে এরোপ্লেনদের যে অদৃশ্য রাস্তা, এই রাস্তাটা আজ থেকে প্রায় 100 বছর আগে খোঁজা হয়েছিল, এবং খুঁজেছিলেন একজন জাপানি বিজ্ঞানী যার নাম মাসাবুরু ওয়াইশি। 1920 সালে এই রুটটাকে আবিষ্কার করেছিলেন, এবং তিনি ছিলেন একজন জলবায়ু বিজ্ঞানী। তিনি অনেক ওয়েদার বেলুন মহাকাশে পাঠিয়েছিলেন, আকাশে পাঠিয়েছিলেন রিসার্চ করার জন্য। এবং উনি লক্ষ্য করেছিলেন যে আকাশে কিছু একটা এমন শক্তি আছে যেই শক্তি ওই বেলুনগুলোকে পশ্চিম থেকে পূর্ব দিকে টেনে নিয়ে যাচ্ছিল। কিন্তু তখন পুরো বিশ্ব ওনার এই রিসার্চে অতটা ধ্যান দেয়নি। কিন্তু এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। সেই সময় যে যুদ্ধ বিমানগুলো, তাদের সামনে এমন একটা পরিস্থিতির উদয় হয়েছিল, যার পরে তারা ওই জাপানিজ জলবায়ু বিজ্ঞানীকে, তার কথাগুলোকে সিরিয়াসলি নিতে শুরু করেছিল। কি ঘটেছিল? সালটা ছিল 1945। 6 জন বন্ধু মিলে আমেরিকান সিটি অরিগনে গিয়েছিল, এবং সেইখানে ঘুরতে গিয়ে তারা দেখে যে একটা বিশাল আকার বেলুন এক জায়গায় পড়ে আছে। এবং সেই বেলুন দেখে তাদের যে প্রচণ্ড উৎসাহ জেগেছিল যে আসলে জিনিসটা কি, এবং সেই উৎসাহের চোটেই তারা সেই বেলুনটাকে ধরে টানা হিচড়া শুরু করে দেয়। এবং তারা জানতো না যে ওর ভিতরে আদৌ কোনো বিপদ আছে না কি। সেই বেলুনের মধ্যে ছিল বম, এবং তাতে নড়াচড়ার ফলে সেটা ফেটে যায়, এবং তারা সেই 6 জন বন্ধু একদম ছারখার হয়ে যায়, ছিদিছান্নি হয়ে যায়। তাহলে কোনো জিনিস পড়ে থাকলে তাকে ধরে টানাটানি করতে নেই। যাই হোক, এই একই ধরনের ঘটনা পুরো ইউরোপে অনেক ঘটেছিল। মোটামুটি অনেক খোঁজ তল্লাশের পরে জানা গেল যে ওই সব বেলুনগুলো আসলে জাপান থেকে ছাড়া হয়েছিল, এবং 2-4টে বেলুন নয়, এরকম করে বলা যায় যে 9,000 বেলুন বম জাপান সেই সময় লঞ্চ করেছিল, যার মধ্যে থেকে 300টা বম ইউএসএ এসে পড়ে। আসলে ঘটনা হচ্ছে, জাপান কি করেছিল, ওই যে সেই জলবায়ু বিজ্ঞান, তার যে রিসার্চ, সেই রিসার্চের ফলাফলকে কাজে লাগিয়ে জাপান থেকে এই 9,000 বেলুন উৎক্ষেপণ করেছিল, জাস্ট হাওয়ায় ছেড়ে দিয়েছিল। এবং তারা সেই রিসার্চের আর কি যে নীতি, সেই নীতিটাকে মেনে মোটামুটি বেলুনটা ছেড়েছিল, এবং বেলুনগুলো আমেরিকায় এসে পড়ে। আপনার মনে এখন প্রশ্ন আসবে যে সুদূর জাপান থেকে এই যে বেলুনগুলো আমেরিকায় চলে আসলো কিভাবে আসলো, এবং অত দ্রুত? এর উত্তর হচ্ছে 30-40 হাজার ফুট উপরে একটা হাওয়া চলে পূর্ব থেকে পশ্চিম দিকে, যার নাম হচ্ছে জেট স্ট্রিম। এবং সেই হাওয়াতে ভর করে জাপান থেকে ওই বেলুনগুলো আমেরিকাতে চলে আসে। এবং জানলে অবাক হবেন যে ওই হাওয়ার স্পিড কত, ঘন্টায় 250 কিলোমিটার। এবং এই জেট স্ট্রিম কেবলমাত্র যে উত্তর গোলার্ধে বর্তমান থাকে তা নয়, দক্ষিণ গোলার্ধেও এদেরকে দেখতে পাওয়া যায়। এবং এই যে বিশাল ঝড়ের মতো বাতাসের যে স্রোত, এদের বিস্তৃতি কয়েকশো কিলোমিটার হয়, এবং এরা চওড়ায় প্রায় 4 কিলোমিটারের মতন হয়। এবং আশ্চর্যের বিষয় হলো সবথেকে কোনটা জানেন? এর কোনো ফিক্সড লোকেশন নেই। বিজ্ঞানীদের ধারণা মেরু অঞ্চল এবং নিরক্ষরেখার অঞ্চলের মধ্যে যে তাপমাত্রার যে বিভেদ, সেই বিভেদের কারণেই এদের সৃষ্টি হয়। নিরক্ষীয় অঞ্চলের গরম হাওয়া যখন মেরু অঞ্চলের দিকে প্রবাহিত হয়, তখনই জেট স্ট্রিমের সৃষ্টি হয়। কিন্তু তুমি বুদ্ধিমান, এক্ষুনি আমাকে প্রশ্ন করবে, যাতে তুমি যে বললে যে নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে যে এই জেট স্ট্রিম প্রবাহিত হয়। হ্যাঁ বললাম,
তো নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চল তো দক্ষিণ থেকে উত্তর দিকে জেট স্ট্রিম প্রবাহিত হওয়ার কথা, কিন্তু তুমি তো বললে পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়, যে এটা কিভাবে সম্ভব? উত্তরটা শুনে নাও তাহলে। এর সব থেকে বড় কারণ হলো পৃথিবীর গতি। হ্যাঁ, আমাদের পৃথিবী ঘন্টায় প্রায় 1600 কিলোমিটার পার আওয়ার এই গতিতে ঘুরছে অ্যান্টি ক্লকওয়াইজ ডাইরেকশনে, অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবীর ঘূর্ণন গতি। সাধারণ যুক্তি অনুযায়ী তো নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে জেট স্ট্রিম প্রবাহিত হবার কথা, কিন্তু পৃথিবীর গতির কারণে এই যে জেট স্ট্রিম পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়ে যাচ্ছে। এবার আমরা চলে আসি আমাদের মূল টপিকে। মূল টপিকটা কি? যে আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে আমেরিকা থেকে ইউরোপে এরোপ্লেনগুলো একই পথে কেন রওনা দেয়? একদিনে 1500 উড়োজাহাজ একই পথ ধরে যাতায়াত করে কেন? 1952 সালে জেট এয়ারলাইন্স এই জেট স্ট্রিমের উপরে ধ্যান দেওয়া শুরু করেছিল। ঠিক যেমন করে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জেট স্ট্রিম দেখা যায়, ওই রকম একইভাবে আমেরিকা থেকে ইউরোপ যাবার পথেও জেট স্ট্রিম উত্তর আটলান্টিক মহাসাগরের উপরেও দেখতে পাওয়া যায়। এবং এরোপ্লেনগুলো কি করে? জোর করে ওই জেট স্ট্রিমের মধ্যে প্লেনকে তুলে দেয়, কারণ জেট স্ট্রিমের মধ্যে 250 কিলোমিটার পার আওয়ার যে হাওয়ার গতি, সেই গতি এরোপ্লেনকে একটা বিশাল গতি প্রদান করত। আর এইখানে তুলে দেওয়ার সুবিধা কি? এক হচ্ছে জাহাজের স্পিড বেড়ে যায়, যে হাওয়ার অভিমুখে যাচ্ছে, ওই জন্য কোনো টার্বিউলেন্স হয় না। 3 নম্বর কথা হচ্ছে সব থেকে বড়, ফিউয়েল বেঁচে যায়, জ্বালানি বেঁচে যায়। কিন্তু ইউরোপ থেকে ফেরার পথে তারা তো অন্য রুট ব্যবহার করবে, কারণ তারা তো জেট স্ট্রিমের ভিতরে ঢুকবে না, কারণ জেট স্ট্রিমে ঢুকলে যে প্লেনকে এই দিকেই ফেলে দেবে। যত সময় গড়িয়েছে এয়ারলাইন ইন্ডাস্ট্রি তত গ্রো করে গেছে। যত এয়ারলাইন ইন্ডাস্ট্রি আছে তারা সকলে এই পূর্বে আসার জন্য সবসময় জেট স্ট্রিমকেই ব্যবহার করতে লাগলো। কিন্তু এই সুবিধার সঙ্গে সমস্যাও এসে হাজির হয়। সমস্যা হচ্ছে এরোপ্লেনের বাড়তি ট্রাফিক, কারণ সময়ের সঙ্গে সঙ্গে প্লেনের সংখ্যা বেড়েছে এবং তারা সবাই চায় যে জেট স্ট্রিমে ঢুকে জেট স্ট্রিমের সুবিধাগুলো নেব, এবং তাতে দুটো প্লেনের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার যে সম্ভাবনা সেটাও অনেক বেড়ে যায়। আমাদের রাস্তায় যেমন ট্রাফিক থাকে, এরোপ্লেনেরও ওই রকম ট্রাফিক কন্ট্রোল রুম থাকে, এয়ার ট্রাফিক কন্ট্রোল রুম। হ্যাঁ, তারা ওয়েদার অনুযায়ী এরোপ্লেনদের নির্দেশ দেয় যে কোন পথে যেতে হবে। এই কথা মোটামুটি তো আমরা সকলেই জানি যে এয়ার ট্রাফিক কন্ট্রোল রুমে যে রাডার থাকে, সেই রাডারের মাধ্যমে একটা এরোপ্লেনের অবস্থান চিহ্নিত করা যায়, এবং কোনো এরোপ্লেন কত স্পিডে যাবে, কত উচ্চতায় যাবে সেইটা বলে দেওয়ার জন্য তার লোকেশনটা ট্র্যাক করা অত্যন্ত জরুরি। কিন্তু সব থেকে বড় সমস্যা হচ্ছে এই রাডারগুলো। এই রাডারগুলো কি? এই রাডারগুলো 128 কিলোমিটার পার আওয়ার স্পিডের উপরে হলে কোনো এরোপ্লেনকে আর ট্র্যাক করতে পারে না। উদাহরণ হিসেবে যদি বলি তাহলে বলবো যে এই ছবিতে এই নিউ ইয়র্ক এটিসির রাডারের যে ব্যাস দেখতে পাচ্ছ, এই ব্যাসের মধ্যে যদি কোনো প্লেন চলে আসে তাহলে তাকে ট্র্যাক করা সম্ভব। এবং ধরে নেওয়া যাক যে এই রাডারের যে আর কি মানে দূরত্ব সেটা 128 কিলোমিটার, এবং এই রাডারের বাইরে যদি কোনো উড়োজাহাজ চলে যায় তাকে আর ওই রাডার ট্র্যাক করতেই পারবে না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে ওই উড়োজাহাজকে ওই এটিসি কিভাবে ট্র্যাক করবে? মহাসাগর তো মানে কিলোমিটারের পর কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত থাকে, এবং প্রত্যেকটা এরোপ্লেন যখন যায় প্রত্যেক 14 মিনিট অন্তর তারা স্যাটেলাইটের মাধ্যমে বা হাই ফ্রিকোয়েন্সি তরঙ্গের মাধ্যমে তারা তাদের লোকেশনটা কন্ট্রোল রুমে পাঠায়। শুনে মনে হচ্ছে খুব ভালো ব্যাপার, কিন্তু না, সমস্যাও আছে এখানে। কারণ হচ্ছে যে ওই 14 মিনিটের ভিতরেও তো কোনো দুর্ঘটনা ঘটতেই পারে, তাই না? এই জন্য 1965 সালে একটা নতুন সিস্টেম আবিষ্কৃত হয়, যার নাম হচ্ছে নর্দার্ন আটলান্টিক অর্গানাইজ ট্র্যাক সিস্টেম, NATOTS। এবং এই NATOTS কি করে? ইউরোপ থেকে আমেরিকা যেসব ফ্লাইটগুলো যায় সেই সব ফ্লাইটগুলোকে তাদের ট্র্যাক করার জন্য 4টে কন্ট্রোল সিস্টেমের দ্বারা নিয়ন্ত্রিত করে। প্রথমটার নাম হলো নিউ ইয়র্ক ওশান সেন্টার, যেটা এই অঞ্চলটা কভার করে। দ্বিতীয়টার নাম হলো কানাডার গ্যান্ডার নিউ ফাউন্ডল্যান্ড, যেটা এই অঞ্চলটাকে কভার করে। তৃতীয়ত হচ্ছে সান্টা মারিয়া ওশানিক কন্ট্রোল রুম, যেটা এই অঞ্চলটাকে কভার করে। এবং স্যানউইক ওশান সেন্টার এই জায়গাটাকে কভার করে। NATOTS এর 6টা পার্ট আছে, যেটা এ থেকে শুরু হয়ে এফ শেষ হয়। প্লেনটার তার যাত্রা শুরু করার আগে এই 6টা রুটের মধ্যে যে কোনো একটা রুটকে তাকে অ্যালোকেট করে দেওয়া হয়, এবং ট্রাফিকের মাত্রা অনুযায়ী, অর্থাৎ কোনো জায়গায় যদি ট্রাফিক বেশি থাকে তাহলে তাকে একটা রুট থেকে বের করে অন্য রুটে পাঠিয়ে দেওয়া হয়। এবং এই রুটগুলোকে এমনভাবে আলাদা করা আছে যাতে আমেরিকা থেকে ইউরোপ যাবার পথে তাদের যে রুটে যেন একটা টেল উইন্ড তারা পায়।
টেল উইন্ড হলো সেই জিনিস যেখানে উড়োজাহাজকে পেছন থেকে তাদেরকে যেন একটা ঠেলতে পারে এইরকম একটা ব্যবস্থা। যেমন তোমরা এই ম্যাপেতে কি দেখতে পাচ্ছ, যে পশ্চিম দিকে ইউএসএ আছে, পূর্ব দিকে আছে ইউরোপ এবং মাঝে আছে আটলান্টিক ওশান। এবং এইখানে দেখে দাও যে এখানে বাতাসের স্পিড কত। এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছ এটা আসলে জেট স্ট্রিম, যেগুলো ইউএসএ থেকে ইউরোপ পর্যন্ত ছড়িয়ে আছে। এবং নেট ওটিএসের যে আর কি রুটগুলো সেগুলো এই জেট স্ট্রিমের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। এর ফলে কি সুবিধা হয়, প্লেনকে যদিও না ট্র্যাক করা যায় তাহলেও তারা এই রুটের মধ্যে থেকে তারা তাদের অ্যালটিটিউড, তাদের স্পিড সব কিছু কন্ট্রোল করতে পারবে। এবং এটাই হলো এদের প্রধান কারণ কেন ইউএসএ থেকে ফ্লাইট ইউরোপে কেবলমাত্র এই রুটের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। তো এই জিনিসটাকে প্রমাণ করার জন্য লাইভ প্লেন ট্র্যাকার সেটা দিয়ে আমরা দেখাচ্ছি। এইখানে দেখা যাচ্ছে যে আমেরিকা থেকে ইউরোপ যাবার প্রত্যেকটা উড়োজাহাজ লাইনের মাধ্যমে এই রুট দিয়ে যাচ্ছে, কিন্তু ফেরার এরোপ্লেনগুলো এই জেট স্ট্রিম থেকে অনেক দূরে এই রুটের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই পুরো জটিল ব্যাপারটাকে আমি সহজ করে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমি জানি অনেক কিছু হয়তো ভুলভ্রান্তি হয়েছে এবং সেটা আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনারা যাদেরকে জানাতে চান, সে বাড়ির ছোট বাচ্চা হতে পারে অথবা বয়স্ক লোক, তাকে আপনারা এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে জানাতে পারেন। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ এইরকম ইন্টারেস্টিং ভিডিও আমরা বারবার নিয়ে আসবো। চলুন বিদায়।